বন্ধুরা, এই মেয়েটির কাছে তো হঠাৎ সালমান খান চলে আসে আর বলে, শুনেছি তুমি নাকি অনেক বড় আর্টিস্ট, তাহলে আমার গার্লফ্রেন্ডের জন্য তোমাকে একটা ইউনিক কিছু বানিয়ে দিতে হবে, যেটা আগে কেউ কখনো দেখেনি। আগামীকাল আমার বাড়িতে একটা বড় পার্টির আয়োজন করা হয়েছে আর আমি চাই আমার গার্লফ্রেন্ড সবার দৃষ্টি আকর্ষণ করুক। যদি তুমি এমন কিছু বানিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে আমার সম্পত্তির 50% দিয়ে দেবো। আর এই কথা শুনে মেয়েটা তো অনেক খুশি হয়ে যায়, কারণ তার বাবা হসপিটালে ভর্তি ছিল, কিন্তু মেয়েটির কাছে কোনো টাকা ছিল না চিকিৎসা করার জন্য। আর এতগুলো টাকা পেলে মেয়েটির জীবনে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে আর সে তার বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পারবে। তাই মেয়েটি দেরি না করে নিজের বোনের সাহায্য নিয়ে অদ্ভুত এক জুয়েলারি বানিয়ে ফেলে, আর যেটা দেখে সালমান খান তো তেরে নাম ছবিতে পাগল হয়ে যায়। কিন্তু দেখার আগে তুমি যদি হিন্দু হও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলে লাইক দিয়ে কমেন্ট করো। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমার সকল মুসলিম ভাই বোনেরা আল্লাহর জন্য ইমোজিটা কমেন্ট করে যাবে। লাস্টে এমন এক অভিনব জুয়েলারি বানিয়ে মেয়েটি তো সবাইকে অবাক করে দেয়।